সবুজ বালি হাঁস ইংরেজি অ্যানাটেডিক গোত্র বা পরিবারের অন্তর্গত নেট্টাপাস গণের এক প্রজাতির অতি পরিচিত ছোট আকারের হাঁস। এই পাখিটিকে উত্তর অস্ট্রেলিয়া ও তার আশেপাশের অঞ্চলে দেখা যায়। সবুজ বালি হাঁসের বৈজ্ঞানিক নামের অর্থ শোরগোল করা সুন্দরী হাঁস। এদের ইংরেজি নাম গ্রিন পিগমি গোসি। পুরো পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের বসবাস, প্রায় 19 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল রয়েছে, বাড়েনি আবার আশঙ্কাজনক হারে কমেও যায়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। সবুজ বালি হাঁস বেশ ছোট আকারের হাঁস। এদের দৈর্ঘ্য 30 থেকে 36 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ডানার বিস্তৃতি 48 থেকে 60 সেন্টিমিটার পর্যন্ত হয়। এদের ঠোঁট সূচালো ও ছোট। পুরুষ হাঁসের প্রজননকালীন চেহারা একরকম এবং প্রজনন পরবর্তী চেহারা অন্যরকম। প্রজননকালীন পুরুষ হাঁসের পিঠ উজ্জ্বল গাঢ় সবুজ। এদের ঘাড় ও চাঁদিও সবুজ রঙের হয়ে থাকে। এদের গলা সাদাটে রঙের এবং দেহতল সাদা। এদের গাল সাদাটে, দেহতল সাদা, তবে আঁশের মতো কালো রেখাযুক্ত। ডানার প্রাথমিক উড্ডয়ন পালক ও ডানা ঢাকনি কালো রঙের, তবে প্রাথমিক পালকগুলো কালচে সবুজ। প্রজনন পরবর্তীকালে এই উজ্জ্বলতা আর থাকে না। এদের ঠোঁট এমনিতেই গাঢ় বাদামি, তবে ঠোঁটের দুপাশ ও ডগা গোলাপি রঙের। এদের পা সবুজে ধূসর। স্ত্রী হাঁসের ঘাড় সবুজ নয়, আর বাকি সব পুরুষ হাঁসের মতো। অপ্রাপ্তবয়স্ক হাঁসের দেহ পুরুষ হাঁসের মতোই, কেবল চাঁদি বাদামি ও দেহের বর্ণ অনুজ্জ্বল। সবুজ বালি হাঁস জলজ উদ্ভিদবহুল হ্রদ, বড় পুকুর ও অগভীর লেগুনে বিচরণ করে। সাধারণত 5 থেকে 15টি হাঁসের ছোট দলে দলে দেখা যায়, তবে কখনো কখনো একই জায়গায় সারা বছর একজোড়া হাঁসের দেখা মেলে। তার কারণ এরা সে জায়গার স্থানকেন্দ্রিক প্রাণী। যে এলাকায় এরা থাকে সেখানকার জলাভূমি থেকে খাদ্য সংগ্রহ করে এবং পরিচিত একটি বা দুটি গাছের ডালে বছরের পর বছর বাসা করে থাকে। সবুজ বালি হাঁস 8 থেকে 12টি ডিম পারে। 26 দিন পর ডিম ফুটে ছানা বের হয়। সবুজ বালি হাঁস উত্তর অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, পূর্ব তৈমুর এবং পাপুয়া নিউগিনির স্থানীয় পাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।